আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখেন আমি আমার হাফ ড্রাম সেট আপ কিংবা হাফ ড্রামের স্ট্যান্ড তৈরি এগুলা দেখাবো। আমি হাফ ড্রাম কিনে এনে লম্বা করে কেটেছি। তো এইগুলো তো আর ইট দিয়ে বা ইয়ে করে রাখা সুন্দর হবে না, তো সেই অনুপাতে আমি রড দিয়ে ওটার ফ্রেম বানিয়ে নিয়েছি। প্রথমে রডগুলো সোজা করে নিয়েছি, তারপর এখন এমন বাঁকা করে প্রত্যেকটার মধ্যে 4টা করে দিয়েছিলাম। এমন বাঁকা করে ড্রামের শেপে রড দিয়ে ফ্রেম বানিয়ে দেখেন সবগুলো ফ্রেমই রেডি করতেছে। ওটা আমি আমার ছাদে নিয়ে আসছি যেন আমার মন মতো করে বানাইতে পারি, যেহেতু আমার আগে বানিয়ে অভ্যস্ত না। আমি অবশ্যই ইউটিউবে অনেক দেখেছিলাম যে কোনো বানানো কোনো স্ট্যান্ড দেখতে পাই কিনা বা এরকম কোনো ভিডিও আছে কিনা, কিন্তু পাই নাই। তো নিজের আইডিয়াতেই যতটুকু সম্ভব করছি। একে একে প্রায় 8টা হবে এরকম রিং, কারণ আমি একটা হাফ ড্রাম কেটেছি, 2টা স্ট্যান্ড বানাতে হবে। এভাবে ও একে একে করে ও একজন ওয়ার্ল্ডার মিস্ত্রি, কাজগুলো যেন সুন্দর হয় বারবার আমি বলতেছিলাম, তাই সে একইভাবে মিলিয়ে যেন ড্রামটা ফাঁকা টাকা বা বাঁকা না থাকে, যেন একদম অ্যাডজাস্ট হয়ে বসে থাকে, সেই হিসাবে করেছে। এখন ফ্রেম বানানো শেষ, এখন জ্বালাই দেওয়ার পালা। জ্বালাই যে সে মধ্যে ছিল তখন অবশ্যই আমি হেল্প করেছিলাম, তাই ফার্স্ট জ্বালাইয়ের ভিডিওটা দেখতে পারি নাই। এখন দেখেন আস্তে আস্তে সে ভালোভাবে জ্বালাই করে নিচ্ছে। প্রথমে 2 মাথা 2টা দিয়ে আটকাচ্ছে। ভালোভাবে জ্বালাই করে দেওয়ার জন্য বলতেছিলাম যেন না ছুটে, মাটির প্রেসারে যেন কোনো ক্ষতি না হয়, এটার উপরে উঠে আমি নাচবো বসবো যেন কোনো কিছু না হয়। সে বারবার বলতেছিল প্রবলেম হবে না, যদি প্রবলেম হয় তাহলে আমাকে ধরে নিয়ে আসেন। এই কাজগুলো করার সময় আমার বাবা ছিল সাথে। আসলে মূলত আমার বাবার বুদ্ধিতে সব কিছু কামে লাগছে, আমাদের বুদ্ধিতে তেমন একটা সুন্দর হইতেছিল না। বাবার বুদ্ধিতে অনেক সুন্দর হয়েছে জিনিসটা। বারবার খুব সুন্দর করে জ্বালাই দিছিল, মজবুত করে যেন হয়। এভাবে একে একে 4টা করে জ্বালাই দেওয়া হয়েছে। এই যে দেখেন 4টা জ্বালাই দিয়েছি। জ্বালাই দেওয়ার পর আমি বলেছিলাম যে শুধু নিচ দিয়ে একটা রড দেওয়ার জন্য লম্বি, মোট 3টা রড হবে। বাবা বলতেছে না, এভাবে দিলে হবে না, 4টা রড দিতে হবে। তারপর দেখেন নিচ দিয়ে আরও 2টা লম্বি আরও 2টা রড দেওয়া হয়েছে। মোট 4টা রড দেওয়ার ফলে এটা অনেক মজবুত এবং স্ট্রং হয়েছে। দেখেন সে প্রত্যেকটা পয়েন্ট মেপে মেজারমেন্ট করে তারপর জ্বালাই করতেছিল। খুব সুন্দর করে জ্বালাই দিচ্ছে। এরপরে দেখেন এটা জ্বালাই দেওয়ার পরে অনেকটা রকম হচ্ছে। এখন সে জ্বালাই দেওয়ার পরে এই যে এক্সট্রা যে পাত দিয়ে জ্বালা দিচ্ছে ওটা বলা হয় টানা। সে টানা দিচ্ছে যেন আমি একটু এদিক সেদিক করলে যেন বা নড়াচড়া করতে গিয়ে যেন স্ট্যান্ডের পাগুলা ভেঙে না যায়। সুন্দর করে জ্বালাই করে দিচ্ছে যেন লাইফ গ্যারান্টি মজবুত হয়, স্ট্রং হয়। বলতেছিল যে আপনার উমরা চলে যাবে, কিন্তু এটা কিছু হবে না ইনশাল্লাহ। দেখেন মাঝখানে একটা দেওয়ার পরে ওইটা তো কোনো সাপোর্ট ছিল না, পরে মাঝখানে ছোটো একটা রড দিয়ে আবার সাপোর্ট দিছে। দেখেন এটা সে সুন্দর করে কেটে দিয়ে ফিনিশিং করে দিচ্ছে যেন হাতে না বাজে বা ড্রামের মধ্যে খোঁচানো লাগে, ড্রামটা যেন একদম বসে যায়। এরপর হলো এটা রং করা। অবশ্যই রঙের আগে
আরেকটা রং মেরা হয়েছিল, হয়ে গেল একটা রংগুলো মারছে আমার আব্বাই, ওটা আমি দেখাতে পারি না আপনাদেরকে। এখন দেখেন আমি আপনাদেরকে এটা বসিয়ে দেখাবো কীভাবে বসাইতে হয়, এর ভিতরে কীভাবে ঢুকাইতে পারে। দেখেন আমরা অবশ্যই দুই পাশে দেওয়ার পরে মাঝখান দিয়ে বাঁকা হয়ে, রৌদ্রের তাপে বাঁকা হয়ে, একটু ড্রামটা বাঁকা হয়ে তেরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা সম্ভাবনা ছিল, তাই সাইড দিয়েও দুটো রড এক্সট্রা করে বাড়িয়ে দিয়েছি। দেখেন এখন এটা ফেলানোর সময় আমি যেন একদিকে বেশি একদিকে কম না হয়, এই জন্য বরাবর করে মাঝখানে চাপ দিয়ে তারপর ঢোকাবো। দেখেন দেখেন এক পাশটা আগে ঢুকিয়ে নিচ্ছি যেন পরের বসে চাপ দিলে মাঝখানে এভাবে চলে যায়। দেখেন কত স্টিলটা কত সুন্দর হয়েছে, মজবুত হয়েছে। এখন আমি কেন, আমার তারা কয়েকজন উঠলেও এটার মধ্যে কিছু হবে না আশা করছি। দেখেন একটু তেরা বেঁকা হয়েছে, এই যে এর জন্য ঠিক করে দিচ্ছি। আসলে আমার কথা বলতে একটু নার্ভাস ফিল হয়, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। মানুষ শিখতে শেখে, আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি আরও ভিডিও বানাতে উৎফুল্ল হব। আমার ছাদের কী হয় না হয় এবং আর সুন্দর সুন্দর ভিডিও যেগুলো আপনাদের ভালো লাগার মতো ওই ধরনের ভিডিও নিয়ে আসবো। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন কত হ্যান্ডি হয়েছে, দেখেন ধরার জায়গাটা কত সুন্দর হয়েছে। ওই রডটা আমি ভিতর দিয়ে দেওয়ার জন্য বলছিলাম, যেন 4টা রডের মাথা বাইরে থাকে, লম্বি রডটা ভিতরে থাকে। আমার বাবা বলতেছিল যে না, এটা বাহির দিয়ে দাও, তাহলে হাতে ধরার জন্য সুবিধা হবে। দেখেন আমি গোল রিংগুলো যেভাবে বানাইছি, ওইটা হলো হাফ ড্রাম যে হয় নর্মালি, মাঝখান দিয়ে কেটে হাফ ড্রাম করলে যেরকম হয় আর কি, আমরা নর্মাল যে ড্রামগুলো ইউজ করি ওটার জন্য বানাইছি। ওটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, এটা কীভাবে বানাতে হয় বা কীভাবে ইউজ করতে হয়। আমার ছাদে সবগুলো ড্রামই আমি এভাবে রড দিয়ে ইউজ করেছি, যদিও একটু ব্যয়বহুল, এরপরও ইট থেকে অনেক সেফটি মনে করি আমি। ছাদেও কোনো প্রবলেম হবে না এবং ছাদ ঝাড়ু যদি পরিষ্কার করতে খুবই সুবিধা হয় এবং ছাদের মধ্যে কোনো পানি জমাট হয় না বা ছাদ শুকায় খুব সহজে, ছাদ ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো একটু ব্যয়বহুল হলো, কথা আছে না শখের তোলা 80 টাকা। আমার থেকে অনেক ভালো ভালো মানুষও আছে যে আরও বেশি টাকা খরচা করেও এরকম ছাদ বাগান করতেছে। তো এই দেখেন কত সুন্দর, এই যে মাঝখানে তিনটা সিড্রি করে দিয়েছি আমি যেন পানি পড়ে। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। যে এটা হলো আপনাদের ভালো সাইডটা, যে সাইডটা উপরে থাকবে, আর এই সাইডটা হলো নিচের সাইড, যে সাইডটা নিচের দিকে থাকবে। যে উপরের দিকে থাকবে এইভাবে, নিচের দিকে থাকে এইভাবে। এখানে অনেক মজবুত এবং শক্ত হয়েছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। আমি যেহেতু ড্রামটাকে রং করেছি, স্ট্যান্ডটাকে রং করেছি, তো পুরোটা এক কালার হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে। দেখেন সুন্দর সেটআপ দিয়েছি। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। যদি কোনো কিছু জানার থাকে বা কোনো রকম কোনো তথ্য জানার জন্য, এই যে দেখেন এই পাশটা যেন বাঁকা হয়ে মাটির হিসাবে বেরিয়ে না আসে, তখন এই রডটা এইভাবে দেওয়া। এই রডটা বাহির দিয়ে দেওয়ার কারণ হলো ড্রামটা মাটি বললে রৌদ্রে চাপে ড্রামটা যেন বাঁকা হয়ে না যেতে পারে, তাই এই রডটা এক্সট্রাভাবে দিয়েছি। এরপর যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমাকে নক করলে আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব।
এখন দেখেন আমি এটাতে মাটি ভরবো। মাটিগুলো আমি প্রায় 15 থেকে 20 দিন সার দিয়ে, জৈব সার দিয়ে, রাসায়নিক সার দিয়ে, সরিষার খোল দিয়ে সব কিছু দিয়ে মিক্স করে রেখেছিলাম। দেখেন এগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যেন ভিতরে কোনো গ্যাস থাকলে সরে যায়। যদিও আমি এটা নিয়ে 2-3 বার নাড়াচাড়া করেছি যেন ভিতরের গ্যাসগুলো সরে যায়। তো এখন ড্রামে দেওয়ার জন্য উপযোগী হয়েছে। দেখেন আমি তলে ইটের কোনা দিয়ে, তারপর উপরে সিলেকশন বালু দিয়ে রেখে রেডি করছি। এখন মাটি দেবো। আমি দেখাতে পারি না আপনাদেরকে, সরি, যে কীভাবে কোনা দিলাম। এটা অবশ্য সব ছাদ বাগানই জানে, আমার অন্যান্য ভিডিওগুলোতেও আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। এখন মাটি দিচ্ছি। কত সুন্দর, অনেকটা যেন একটা ডেকোরেশন মতো হয়ে গেছে ছাদটা। ছাদের মধ্যে অনেক ডেকোরেশনের মতন হয়ে গেছে। এরকম ড্রামগুলোতে আপনারা ফুলকপি, বাঁধাকপি, মূলা, ডাঁটা, লাল শাক, পুঁই শাক, তারপর টমেটো চাষ করে, টমেটো, এরকম সবজি চাষগুলোই বেস্ট হয় এটার মধ্যে। দেখেন কত সুন্দর করে নিচের ফাটটা আমি চেপে দিচ্ছি যেন সহজেই পানিটা সহজেই বেরিয়ে না যায়। বেশি চাপাচাপি করাটাও ঠিক না, একটু উর্বর রাখতে হয় তাদের শিকড় মেলতে সুবিধা হয়। এই ভিডিওটা দেখে অবশ্য অনেক বড় ভাই বলতেছিল যে তো চাপ দিয়ে মাটি দিও না।